আসসালামু আলাইকুম। জাহিন যারা অটোমোবাইল থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং সুস্বাগতম। আমি আপনাদের সামনে আজকে টয়োটা প্রিমিও গাড়ি নিয়ে হাজির হয়েছি, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি। আর আমাদের সাথে আছে আমাদের ভাতিজা মিস্টার জারাব। জারাব, তোমার সম্পূর্ণ নাম বলো? মোহাম্মদ মুক্তাদির খান জারাব। মোহাম্মদ মুক্তাদির খান জারাব। জারাব আমাদের সুপ্রিয় এবং শুভাকাঙ্ক্ষী জাকির ভাইয়ের ছোট ছেলে। আমি পরিচয় করে দিলাম এবং বর্তমান মানে ভবিষ্যতের এই ব্যবসার কর্ণধর মিস্টার জারাব ভাই, নাকি? জারাব ভাই, আসেন আমরা গাড়ি সম্বন্ধে একটু বলি। গাড়ির মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে। গাড়িটি হচ্ছে সিলভার কালারের, ভিতরে বেস কালার। এবং এই প্রিমিয় গাড়ির সম্বন্ধে আর কি বেশি কিছু বলার থাকে না। যারা বাংলাদেশে বহু কেনা বেচা হয়েছে এই গাড়ি এবং যারা প্রিমিয় গাড়ি চালিয়েছেন তারা তো অবশ্যই বুঝবেন যে গাড়ির ডিটেলটা কেমন। তারপরে আমি ডিটেলটা আপনাদের বলি। এটা পেপারস আপডেট পাবেন হচ্ছে জুনের 24 সাল, আর ফিটনেস পাবেন ফেব্রুয়ারির 25 সাল পর্যন্ত। গাড়ির সম্পূর্ণ যে কয়টা গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাসই অরিজিনাল। গাড়ির সামনের লাইটটা অরিজিনাল, ক্রোমের যে গ্রিলটা দেখতে পাচ্ছেন এবং গ্রিলটা অরিজিনাল। গাড়িটিতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং গাড়িটি আর একটা চমক আছে এই গাড়িটির সম্পূর্ণ কালারটা হচ্ছে অরিজিনাল। বাংলাদেশে এখনো কালার হয়নি। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন যে বনেটে হালকা চাপ আছে, আমরা কিন্তু এখনো রং করি নাই, এই অরিজিনাল রঙেই রাখছি। এবং গাড়িটি খুব সুন্দর কন্ডিশনে আছে। আমরা সামনে ডান সাইড থেকে শুরু করি। পুশ স্টার্টের একটা গাড়ি, ইন্টেরিয়র বেস কালারের এবং উডেনটা অরিজিনাল উডেন, গাড়ির সাথে অরিজিনাল উডেন পেয়ে যাবেন। এবং স্টিয়ারিংয়ে পাচ্ছেন হচ্ছে মাল্টি কন্ট্রোলার, এসি এবং আপনার সাউন্ড সিস্টেম এখান থেকেই কন্ট্রোল করা যাবে এবং আপনি এখান থেকে ফোন পিক আপ ড্রপ করতে পারবেন। এবং এসি সফট টাচ একটা ডিভিডি সেট আছে, এটাও অরিজিনাল। এসি কন্ডিশনও ভালো এবং অরিজিনাল সিটে রেখেছি যাতে দর্শকদের দেখার সুবিধার্থে। অনেক সময় সিট কভার করা থাকে, দর্শকে বলে যে আমার সিট কভার করা আছে, এটা দেখতে পাচ্ছি না। এবং গাড়িটিতে প্যানেল লাইট পর্যন্ত লাগানো আছে, ডেকোরেশনের প্যানেল লাইটও লাগানো আছে। এবং এই খুঁটিটার এই রাবারগুলো দেখেন, খুব কম ইউজের গাড়ি। রাবার যদি আপনার ছেঁড়া ফাটা থাকে তখনই বুঝবেন যে এই দরজাটা বাড়ি খাইলে বারবার টানা করলে পরে তখন হচ্ছে রাবারটা ছিঁড়ে যায়। এবং এটা ফিঙ্গার ডোর লক, আপনার চাবি পকেটে থাকলে আপনি এটা ফিঙ্গার চাপ দিলে এটা অটোমেটিক গ্লাসও ফোল্ডিং হয়ে যাবে এবং এটা লকও হয়ে যাবে। আমরা সেকেন্ড পার্টে চলে আসি। ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে দরজার প্যাডটা অনেক ফ্রেশ অবস্থায় আছে এবং এটা সম্পূর্ণ লেদারের, খুবই সুন্দর কন্ডিশন। এবং সিটটা দেখেন খুবই সুন্দর অবস্থায় আছে, মাঝখানে আর্মরেস্ট উইথ কাপ হোল্ডার পেয়ে যাবেন। এবং গাড়িটি সম্পূর্ণ তেলে চালিত গাড়ি। আমি আপনাদেরকে ব্যাক ডালাটা খুলে দেখাই। সম্পূর্ণ তেলে চালিত এই গাড়িটি এবং পেছনের গ্লাসটা অরিজিনাল। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং মালিকের নাম এবং কোন ডিপার্টমেন্টের উনি টিচার সব লেখা আছে। উনি হচ্ছেন একজন টিচার মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচারের গাড়ি। এবং গাড়িটা খুব কম ইউজ হয়েছে। আপনারা এই যে এই ভাঁজগুলো দেখান, এটা অরিজিনাল আছে, এই টেল লাইট অরিজিনাল দুইটা এবং এই ভাঁজগুলো একদম ফ্রেশ। এবং 12 মডেলে যে স্টিকার দেখতে পাচ্ছেন, আমি বারবার আর একটা কথা বলি যে এই রাবারের দাগগুলো থাকলে আপনারা বুঝবেন যে গাড়িটি অরিজিনাল কালারের আছে ভিতরে, এই রাবারের দাগটা। অর্থাৎ এই যে এইখানে যে রাবারের প্রেশারটা পড়ে এই দাগটাই এখানে আসে এবং খুব সুন্দর। নিচের চ্যাসিসের অংশটুকু আপনাদেরকে দেখায়, দেখেন একদম ফ্রেশ। বলাই যাবে না যে এই গাড়িটা সেকেন্ড হ্যান্ড। এবং অরিজিনাল আপনার স্পেয়ার চাকা, এটা এখনো ইউজ হয়নি, অরিজিনালি আছে, জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই। এটা খুবই সুন্দর কন্ডিশনে আছে গাড়িটি। বাম পাশ থেকে দেখেন গাড়িটার বাম পাশের বডিটা ফুল টানা বডি। আপনি ক্যামেরাটা একটু লুকটা এভাবে ধরলে পরে আপনারা দেখতে পারবেন ফুল টানা বডির একটা গাড়ি। এবং পেছনের চাকা, সামনের চাকা, সাইডের চাকা সব ডানলপের। এবং চাকার যে কন্ডিশন আছে তাতে আপনার 25,000 কিলোমিটার এটা চালাইতে পারবেন। আমি আপনাদেরকে সামনের ইঞ্জিন সাইডটা এবার খুলে দেখাই। ইঞ্জিন সাইডটা দেখেন, ভিতরে রং করা হয়নি, ফুল টিন বডি এবং হিটপ্রুফ কাভারটা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল আছে। এখন অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন গাড়ির সাথে টয়োটার, আর সিভিটি অরিজিনাল গিয়ার বক্স। এবং এটার অ্যাকচুয়েটরটা অনেক সুন্দর অবস্থায় আছে এবং এটার সকল জবের খুঁটিগুলো দেখেন
কোনো ভাঁজ খোলা কাটা কিংবা ঝালাই কোনো কিছু নাই। এবং এটার মার্সেলগুলো দেখেন একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। ইভেন আপনারা এই গাড়ির যে নিকেলের ক্রোমটা ডিজাইনটা দেখছেন, এটাও গাড়ির সাথে অরিজিনাল। লাইট দুইটা অরিজিনাল, পেছনের লাইট দুটো অরিজিনাল। অর্থাৎ আপনাদেরকে আমি বারবার বলি, কোটো লেখা যে লাইটগুলো দেখতে পারবেন এগুলো সম্পূর্ণ হচ্ছে অরিজিনাল রূপে আছে। যারা ভাই একটু এদিকে আসেন আপনি। এটা হলো কি ফার্স্ট পার্টির গাড়ি বলো? হ্যাঁ, এটা স্মার্ট কার্ডে। সবাই আমাদের এই জারাব ভাইয়ের জন্য, আমাদের ভাতিজার জন্য সবাই দোয়া করবেন। আমাদের ভবিষ্যৎ কর্ণধর, খুব ভালো ছেলে। আচ্ছা, এটার অকটেন ড্রাইভের 1500 সিসির একটা গাড়ি, 2012 মডেল, 15 রেজিস্ট্রেশন। আর এটার আস্কিং প্রাইস পড়বে 25,50,000 টাকা। আশা করি গাড়িটা দেখলে আপনাদের ভালো লাগবে। আপনারা আমাদের শোরুমে আসবেন। আমি শোরুমের অ্যাড্রেসটা আগেই বলে দিয়েছি। আমাদের শোরুমের নাম হচ্ছে জাহিন জারাব অটোমোবাইল। অ্যাড্রেস হচ্ছে 249 টু 251 তেজগাঁও রহিম মেটাল ইন্ডাস্ট্রি, ঢাকা। জাস্ট নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পেছনে নভোটাওয়ার রোডের মাথায় সুজুকি সার্ভিস সেন্টারের অপোজিটে। আশা করি এই গাড়িটা দেখলে পরে ভালো লাগবে। এবং আরও বিস্তারিত জানতে হলে স্ক্রলে একটা নাম্বার দেওয়া থাকবে, স্ক্রলের নাম্বারে যোগাযোগ করলে এই গাড়ি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে পারবেন। আমি আবার বলি, এই গাড়িটির আস্কিং মূল্য 25,50,000 টাকা। এসে দামাদামি করে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা চাচা ভাতিজা দুজনে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।